হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের ইন্ডিয়া ভ্রমণের অংশ হিসেবে আগরতলা নাগাল্যান্ড শেষে গিয়েছিলাম ভারতের অন্যতম অঙ্গরাজ্য আসামে, আর সেখান থেকে মেঘালয় শিলংয়ে। আসাম অবস্থানকালে রাতের বেলায় এর দৃশ্য দেখার জন্য বের হয়েছিলাম। অনেকটা ঢাকার মতোই বাঙালি আর বাঙালি সংস্কৃতিতে গড়ে ওঠা এই শহরের ইতিহাস। আগরতলা বা ত্রিপুরা থেকে আসামে যেতে সময় লাগে প্রায় 14 থেকে 15 ঘন্টা যদি আপনি ট্রেনে যেতে চান। নাগাল্যান্ড থেকে ট্রেনে করে প্রায় 8 ঘন্টা জার্নি করে গুয়াহাটি রেলওয়ে জংশনে পৌঁছালাম সন্ধ্যা 6টার দিকে। অনেকটা পরিপাটি ইন্ডিয়ার প্রতিটি রেলওয়ে স্টেশন। গুয়াহাটি আসামের মূল জংশন। রাতের বেলা এই শহরটা দেখতে অনেকটা ভালো লাগে, তাই আমরা একটি রিকশাযোগে বেরিয়ে পড়লাম শহর দেখার জন্য। তাই এর কিছু ইতিহাস তুলে ধরছি আপনাদের সামনে। আসাম হল উত্তর পূর্ব ভারতের একটি অঙ্গরাজ্য। আসামের অধিবাসী বা আসামের ভাষাকে অসামিয়া নামে আখ্যায়িত করা হয়, তবে আসামের 1/3 অধিবাসী বাঙালি। ব্রিটিশ শাসনামলে, বিশেষ করে 1850 সাল থেকে 1860 সালের মধ্যে ব্রিটিশরা ভারতের বিভিন্ন রাজ্য থেকে অনেক শ্রমিক এনেছিল চা বাগানে কাজ করার জন্য, যার মধ্যে অন্যতম রাজ্য ছিল ওড়িশা ও বিহার। টাকা থাকলে আর ইচ্ছা থাকলে ভ্রমণ করা যায় না। ভ্রমণ করতে গেলে সর্বশেষ যেটা লাগে সেটা হলো ধৈর্য। আসাম এই প্রদেশটি মূলত চা, রেশমতন্তু, খনিজ তেল এবং জীববৈচিত্র্যের জন্য বেশ বিখ্যাত সবার কাছে। পর্বত বাহুল্যবশত ভূমি অসমতল অসমভূমি হওয়ায় রাজ্যটি অসম বা অপভ্রংশে আসাম নামে অভিহিত করা হয়। এমত কেউ কেউ প্রকাশ করে থাকেন, আবার অপর মতে বলেন অসম প্রতাপ বিশিষ্ট আহোম জাতি কর্তৃক এক সময়ে অধিকৃত হওয়ায় প্রদেশটির নামকরণ করা হয় আসাম। গুয়াহাটি রেলওয়ে স্টেশনের দৃশ্যটি খুবই সুন্দর। রাতের বেলা যেটা দেখতে পারেন তাহলে তো খুবই সুন্দর লাগছে। আসামের অন্যতম নগর কামরূপের প্রাচীন নাম প্রাগজ্যোতিষপুর। এখানে পৌরাণিক যুগে নরক নামধেয় জৈনক রাজা ছিলেন। তারই পুত্র মহাভারত বর্ণিত ভগদত্ত। তার পরবর্তী রাজগণের নাম যোগিনী তন্ত্রে বর্ণিত হয়েছে বিভিন্ন সময়ে। তাদের কীর্তি গুয়াহাটির প্রভৃতি স্থানে এখনও কিয়দংশে দৃষ্টমান হয়। এছাড়াও খ্রিস্ট প্রথম সহস্রাব্দে কামরূপ নামে এ অঞ্চলের পরিচিতি লাভ করে। এ অঞ্চল আহোম রাজ্য প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এই রাজ্যটি আসাম নামেই বেশ পরিচিত হয়। উত্তর পূর্ব ভারতের এ রাজ্যটি হিমালয়ের দক্ষিণে অবস্থিত এবং এর অভ্যন্তরে রয়েছে ব্রহ্মপুত্র নদ, বরাক উপত্যকা এবং উত্তর কাছাড় পর্বতমালা। উত্তর পূর্ব ভারতের আরও 6টি রাজ্য, যথা অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং মেঘালয় দ্বারা আসাম পরিবেষ্টিত। আসাম সহ প্রতিটি রাজ্যই উত্তরবঙ্গের একটি সংকীর্ণ অংশ দ্বারা ভারতের মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত। এছাড়াও আসামের আন্তর্জাতিক সীমানা রয়েছে প্রতিবেশী রাষ্ট্র ভুটান এবং বাংলাদেশের সঙ্গে। স্বাধীনতার পর আসাম রাজ্যের পুনর্গঠন হয়। 1963 সালে নাগা পার্বত্য জেলা নিয়ে গঠিত হয় নাগাল্যান্ড। 1970 সালে গারো, খাসি ও জয়ন্তিকা নিয়ে মেঘালয় অঙ্গরাজ্য গঠিত হয়, যা পরে 1972 সালে পূর্ণ রাজ্যের রূপ পায়। 1972 সালে অরুণাচল প্রদেশ ও মিজোরাম কেন্দ্রশাসিত অঞ্চল ঘোষিত হয়। পরবর্তীতে 1986 সালে তা পূর্ণ রাজ্যের রূপ পায়। ভারতের এই আসাম রাজ্যটি অর্থনীতিতে রয়েছে বেশ ভূমিকা। লাল ও শিশু প্রভৃতি কাঠ আসাম রাজ্যের প্রধান লাভজনক পণ্য। ভারতীয় গন্ডার থেকেও প্রভূত আয় হয়। মুগা ও অ্যান্ডি রেশম এ রাজ্যের বিখ্যাত ব্যবসায়ের অন্যতম দ্রব্য। আসাম চায়ের ব্যবসাও বেশ খ্যাতি লাভ করে। আসামের চা বেশ বিখ্যাত এবং এই চায়ের বৈজ্ঞানিক নাম হল ক্যামেলিয়া আসামিকা। 2 ঘন্টা একটু কম বেশি রাখা যায় না? আমি একদম 2 ঘন্টা 300 টাকা যাবেন চিন্তা করে। ভারতের অন্যতম এই অঙ্গরাজ্যটির জনসংখ্যা 2011 সালের হিসাব মতে আসামের জনসংখ্যা হল 3,12,00,000-এর মতো। তবে এখানকার বেশিরভাগ মানুষই হিন্দু ধর্মাবলম্বী। আসামের প্রধান ধর্মগুলো হলো হিন্দু ধর্ম, যেখানে প্রায় 57.9% হলো হিন্দু
ইসলাম হলো 39.9%। এছাড়া অন্যান্য ধর্মের মধ্যে রয়েছে খ্রিস্ট ধর্ম, যেমন তারা 3.7% এবং শিখ ধর্ম 1%-এর মতো এখানে পালন করে থাকে। আসামে যে সকল উৎসব হয় তার মধ্যে অন্যতম হল ভূমি মেলা। এ রাজ্যের প্রধান উৎসবগুলো হলো বিহু, দুর্গা রাজ্য, কালী পূজা, দীপানিতা, কামাখ্যা মেলা, ডিম্যাম, দিফি, মহরম, শঙ্করদেবের মহোৎসব, বৈজাঙ্গু, আলি খেং ইত্যাদি। বিহু হলো অসামীয়দের প্রধান উৎসব হলো বিহু। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে অসামীয়রা বিহু পালন করে। বিহু তিনটি: বহাগ তথা বাঙালির, বিহু মাঘ, ভোগালী, বিহু আর কাতি, কাঙ্গালি বিহু। ভারতের অন্যতম যোগাযোগ মাধ্যম হল রেলওয়ে স্টেশন বা রেলওয়ে জংশনগুলো। রেলওয়ে দ্বারা পুরো ভারতকে একত্রিত করা হয়েছে একটি মূল পয়েন্টে। উত্তর পূর্ব সীমান্ত রেলের সদর দপ্তর এ রাজ্যের গুয়াহাটি সদর দপ্তরে অবস্থিত। আসাম থেকে ইন্ডিয়ার যে কোনো স্টেটে যাওয়া যায় অনায়াসেই এই রেলযোগে। আর খেলাধুলায় পিছিয়ে নেই এই আসাম। আসাম ক্রিকেট সংস্থা স্টেডিয়াম অফিসিয়ালি ডক্টর ভূপেন হাজারিকা স্টেডিয়াম নামেও বেশ পরিচিত এবং ডাকনাম বর্ষাপাড়া ক্রিকেট স্টেডিয়াম। ভারতের আসাম রাজ্যের বড় শহর গুয়াহাটিতে অবস্থিত একটি ক্রিকেট স্টেডিয়াম। বর্ষাপাড়া স্টেডিয়ামটি ভারতের 49তম আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। এই মাঠের প্রথম আন্তর্জাতিক ক্রিকেট খেলাটি ছিল ভারত বনাম অস্ট্রেলিয়ার মধ্যে এবং এটি অনুষ্ঠিত হয় একটি টি-20 আন্তর্জাতিক ক্রিকেটের মাধ্যমে। এটি একটি নতুন স্টেডিয়াম হয় ঘরোয়া আন্তর্জাতিক ক্রিকেট খেলা অনুষ্ঠিত হয়ে থাকে। আসাম ক্রিকেট সংস্থা কর্তৃক প্রায় 59 বিঘা জমির উপর অবস্থিত এই সুবিশাল মাঠ। এই মাঠের অন্যতম সুবিধা হলো এতে রয়েছে প্রায় 40,000 ধারণ ক্ষমতা সম্পন্ন গ্যালারি। সংক্ষিপ্ত এই ভ্রমণে আসামের প্রায় প্রতিটি জায়গায় নিয়ে গেল রিক্সা চালক। রাতের পরিবেশটা খারাপ না, চারিপাশে একটু কোলাহল মুক্ত। সবাই কর্মব্যস্ততা শেষে ফিরছে নীড়ের খোঁজে। সবাই যার যার মতো করে দোকানপাট বন্ধ করে একটু বিশ্রামের খোঁজে বাড়িতে ফিরছে। আমরা আসামের প্রায় প্রতিটা অলিতে গলিতে এই রিক্সা নিয়ে ঘুরলাম। অনেক ভালো লাগলো। কোথাও বা দোকানপাট, কোথাও বা ফ্লাইওভার, কোথাও বা মসজিদ, মন্দির, কলেজ ইত্যাদি সমন্বয়ে গঠিত এই গুয়াহাটি শহরটি। ভারতের অন্যতম এই স্টেট তথা আসামে আসলে আপনি বেশ কিছু জায়গা ট্যুরিস্ট বা ঘুরতে যেতে পারেন। এই স্থানগুলো গুয়াহাটির আশেপাশে, যেতে সময় লাগে 30 মিনিট থেকে 1 ঘন্টার মতো। এই স্থানগুলোর মধ্যে অন্যতম হলো চা বাগান, কারণ এই আসামের চা বেশ বিখ্যাত সমগ্র বিশ্বে। আসামের আশেপাশে বেশ কিছু টুরিস্ট স্পট আছে যেগুলোর নাম আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা একটু দেখে নেবেন। আমার কাছে খুব ভালো লাগলো এই আসামে এসে। তবে আসামে হিন্দু মুসলিম সবাই একত্রিতভাবে বসবাস করে থাকে। আসামের অধিকাংশ জনগণ বাংলা ভাষাতেই কথা বলেন, কারণ তারা বাঙালি। এছাড়া অসামিয়া ভাষা এবং হিন্দিতেও কথা বলেন। জাতি ধর্ম নির্বিশেষে আসাম একটি সংস্কৃতিপ্রিয় একটি রাজ্য, যেখানে মানুষ অনায়াসেই ঘুরতে যেতে পারেন। আমাদের ভ্রমণের তেমন কোনো বিশেষ অংশ ছিল না আসামে, তাই সকল কিছু দেখাতে পারলাম না। তবে কিছু লিঙ্ক নিচে দিয়ে দিলাম যাতে সবাই ঘুরে আসতে পারেন। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। I'm walking around in the circle of life, doing the things I know, walking the same ways 100 times with the same soul. But do you ever try to path on the right side, put it up in your mind? But do you ever try to path on the left side, put it up in your mind? It's gonna be alright. I'm here, here I
doing the things they know, talking about the same old stories they've heard about the people they think they know. But do you ever try to put on the right side, put it up in your mind? But did you ever try to pop on the left side, put it up in your mind? It's gonna be hard. You run, drive, roll your mind. You run, drive, roll your mind. You run, drive, roll your mind. You run, drive. I'm walking around in the circle of life, doing the things I know, walking the same ways 100 of times with the same soul. But do you ever try to put on the right side, put it up in your mind? But did you ever try to put on the left side, put it up in your mind?